মর্নিং। আজকের ভিডিওটা তাদের জন্য যারা রটউইলার সম্বন্ধে একটু বিরূপ কথাবার্তা বলেন। দেখুন, রটউইলার একটা পাওয়ারফুল ডগ। ওদের বডি ওয়েট, ওদের টেম্পারমেন্ট, যারা রটউইলার পোষে তাদেরকে সহ্য করতেই হয়। দাদা হাসছে, ফিলিংসটা দেখুন। মাঝরাতে মেয়ে এসেছিল, ভাবলো একটু দেরি করে উঠবে, আপনারা ভিডিওতে দেখেছেন। কিন্তু রটির এই আবদারের কাছে না সবাই হার মানতে বাধ্য। শুধু দেখুন, এই যে একটু তো সহ্য করতেই হবে। এই যে হাতটা ধরে টানছে, গায়ে উঠছে, কিন্তু এতটুকু দাগ হবে না দাঁতের যে কামড়ে দিয়েছে। রটির এই ভালোবাসাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারাও দেখুন।